আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বপ্ন ধারাতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকাল মানেই পিঠার ঋতু, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজ আপনাদের সাথে শেয়ার করব দুধে ভেজানো খাজের পিঠা। প্রথমেই আমরা শিরাটা তৈরি করে নিব। শিরার জন্য আমরা আজকে এখানে 1 লিটার লিকুইড দুধ ব্যবহার করব। এখন দিয়ে দিব তেজপাতা, এলাচ এবং দারচিনি। দিয়ে দিব কিশমিশ। এখন দিয়ে দিব স্বাদমতো লবণ। দিয়ে দিব চায়ের কাপের 2 কাপ চিনি। চিনির মাপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন দিয়ে দিব 1 কাপ নারকেলের পেস্ট। চেষ্টা করবেন নারকেল বাটা অবশ্যই ব্যবহার করতে, কারণ নারকেল বাটাটাই আমাদের শিরাটাকে অনেক বেশি ঘন করে তুলবে এবং পিঠাটা খেতেও খুব ভালো লাগবে তখন। শিরাটা খুব বেশিক্ষণ জাল করতে হবে না, মোটামুটি কয়েকটা বলক আসলেই আমরা শিরাটা নামিয়ে ফেলবো। পিঠার জন্য দুধের শিরাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন পিঠার জন্য আটাটা তৈরি করে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব একটা ডিম। সামান্য একটু তেল দিয়ে দিব, এতে পিঠা নরম হবে। এখন কুসুম গরম পানি দিয়ে ধীরে ধীরে পিঠার আটাটা তৈরি করে নিব। পানি একবারে মেশানো যাবে না, ধীরে ধীরে পানি মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে আটাটা তৈরি করে নিতে হবে যাতে এর ভেতর কোনো লাম্পস না থাকে। পিঠার জন্য আটাটা তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা ঘনত্বটা একটু দেখে নেবেন। পিঠা তৈরির জন্য আমরা আজকে একটা লোহার খাঁজ ব্যবহার করব। খাঁজটাকে প্রথমে একটা সুতি কাপড়ের মধ্যে সামান্য তেল আর পানি নিয়ে মুছে নিতে হবে। এখন একটা গোল চামচের সাহায্যে খাঁজের মধ্যে অল্প অল্প করে পিঠার ব্যাটার দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। চুলার আঁচ মিডিয়াম হাই থাকবে। ঢাকনা খুলে দেখি কি অবস্থা। আমাদের সবগুলো পিঠা সুন্দরভাবে হয়ে গেছে। এখন সবগুলো পিঠা আস্তে আস্তে নামিয়ে ফেলবো। পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন সবগুলো পিঠাকে দুধের শিরাতে ভিজিয়ে রাখবো। পিঠাগুলো শিরাতে ভিজিয়ে রাখবো কমপক্ষে 2 ঘন্টা। এর মধ্যে পিঠাগুলো খুব সুন্দরভাবে শিরাটা সোক করে নেবে। শিরাতে রাখার পর পিঠাটা অনেকটাই ফুলে গেছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। মুখে দিলেই মিলিয়ে যাবে নরম তুলতুলে এই খাজের পিঠা। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।